আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ আফজাল হোসেন, এক্সপার্ট সলিউশন ভিডিও পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকেও আবার চলে আসলাম, আজকেও স্পিকার সম্পর্কিত, যেহেতু আপনারা স্পিকারই বেশি দেখতে চাচ্ছেন, এই জন্য আমরা স্পিকার নিয়ে কাজ করতেছি। তো আমাদের স্পিকার আজকে কি আছে, আজকে এফএনডি স্পিকার আছে। তো যাই হোক, এফএনডি স্পিকারটা দেখব, দেখে আমরা আসলে কি সমস্যা পাই বা কী সমাধান করি সেটা সবই আমরা দেখব। তবে ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। আর মূল টপিকে যাওয়ার আগে যারা নাকি আমার চ্যানেলটাকে প্রথম দেখতেছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর একটু কষ্ট করে সাথে থাকা বেল বাটনটি চাপ দিয়ে রাখুন। আর যারা নাকি অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন মূল টপিকে চলুন। তো এটি হলো সেই স্পিকার, এটি হলো দেখতে পাচ্ছেন এফএনডি। এটা কিন্তু রিমোট কন্ট্রোল সহ, রিমোট কন্ট্রোল কিনা জানি না, উপরে সামনে ডিসপ্লে আছে কিন্তু আমার কাছে রিমোট দেয়নি। তো সম্ভবত হয়তো রিমোট থাকতে পারে, সাইডে ইউএসবিও আছে। তো এটার মডেলটা দেখি আমরা, মডেলটি হচ্ছে কোথায়, সরি একটা মিনিট, এই হলো আমাদের মডেল নাম্বার F580X 2:1 কম্পিউটার মাল্টিমিডিয়া স্পিকার। এবং এটি হলো এই তো আউটপুট দেখতেই পাচ্ছেন। তো এটার সমস্যাটা কি, তো চলুন আমরা আগে একটু পাওয়ারটা দিয়ে দেখি। তো চলুন আমরা আসলে পাওয়ারটা দিয়ে দেখি। পাওয়ার কাট নিয়ে আমরা চলে যাব হচ্ছে ঠিক এই জায়গাটায়। তো দেখুন এখানে পাওয়ার কি আসে, না পাওয়ার আসেনি। তবে আসলে কি এটা একটা শব্দ পেয়েছে কিন্তু অন হয়নি। তো এটার মূল সমস্যাটা হচ্ছে যে এটা বলেই গেছে পাওয়ার নেই। তো চলুন আমরা পাওয়ার যেহেতু নেই সরাসরি খুলে দেখি। তো আমরা কি পিছন সাইডটা খুলবো? তবে না, আমি পিছন সাইডটা খুলবো না, আমি সামনের সাইডটা খুলবো। তো চলুন দেখি। আসলে অলরেডি খোলা হয়েছে, কিন্তু এইভাবে কি কাজ করা যাবে না? এইভাবে কাজ না করে আমরা খুলে নিই ফুলটাই। তো স্পিকারটি কিন্তু আসলে খুব ভালো একটি স্পিকার, কারণ হচ্ছে এই দেখেন এখানে লাইটিং সিস্টেম আছে, প্লাস সামনের যে মেনু বারটা যেটাকে কন্ট্রোলার হিসাবে আমরা দেখি, রিমোট আছে কনফার্ম। তো এইটা খুব ভালো জিনিস, এই জিনিসটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে। তো আমরা আসলে এখানে ওয়াইফাই সম্ভবত আছে, বাবা বিশাল ব্যাপার স্যাপার, ওয়াইফাই সরি, এটাকে বলে ব্লুটুথ। তো চলুন আমরা এটা দেখি। তো চলুন আমরা যদি ফলো করি, সেটা হচ্ছে কি বলে, এইখানে একটি কি বলে রেগুলেটর আছে 9 ভোল্ট, এখানে একটা আছে 5 ভোল্ট। তো আমরা প্রথম যেহেতু আমরা ওই পার্টটা খুলিনি, কারণ হলো ওই পার্টে কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের পাওয়ার কিন্তু অন হচ্ছে বলতে একটা গিট আসছে, মানে তার অর্থ হচ্ছে যে কি বলে মেন বোর্ডের থেকে যে আমাদের যে আইসি আছে সেখানে ভোল্টেজ আছে, তো বাকি সিস্টেম অন হচ্ছে না। এই জন্য এইখানে আমরা দেখব। তো পাওয়ারটা দিয়ে নিই, পাওয়ার দেওয়ার পরে আমরা অল্প কিছু ভোল্টেজ মাপব। তো ভোল্টেজ মাপার আগে এটা হচ্ছে আমাদের 9 ভোল্ট, এটা গ্রাউন্ড। দেখুন আমাদের 9 ভোল্ট, আমাদের 11 ভোল্ট। এটা এই 9 ভোল্ট রেগুলেটরটা ঠিক আছে। এখানে 7 ভোল্ট, কিন্তু আমাদের কোনো আউট নেই, আউট 1 ভোল্টের মতো, 1 ভোল্টের মতো। তো রেগুলেটর কেন 1 ভোল্টের মতো দেখাবে? 1 ভোল্টের মধ্যে দেখানোর মতো কারণ হলো যে কিছু না কিছু তো খারাপ আছে। তো আমি যদি এটাকে ধরেই যাই, সাপ্লাই আছে হচ্ছে, সাপ্লাই কোথায় হচ্ছে, মস ফ্যাটে হচ্ছে, এই ফ্যাটে হচ্ছে, ফ্যাটে হচ্ছে। তো আমরা সম্ভবত এইখানে ফ্যাটটা একটু মাপার দরকার। আমি বাজার মোটে দিয়ে দিলাম, তো ফ্যাটটা মাপি। দেখুন ফ্যাট শর্ট নেই, আর ফ্যাটের নিচে একটা ক্যাপাসিটার আছে, এটাও একটু মাপার দরকার, এটাও শর্ট নেই। তার অর্থ কি দাঁড়ায়? তার অর্থ আগে আমরা এই একটা রেগুলেটরটা আমি একবার লাইন দিয়ে দেখি রেগুলেটরটা কি গরম হয় কি না, বা অন্য কোনো আইসি গরম হয় কি না। এটা মেমোরি না, আর কোথাও কিছু গরম হচ্ছে না, কিন্তু 5 ভোল্ট রেগুলেটরটা খুব গরম হচ্ছে। অফ করে দিই পাওয়ারটা, রেগুলেটরটা খুব গরম হচ্ছে। তো এক কাজ করে চলুন আমরা একটা রেগুলেটর ম্যানেজ করি। আগে এই রেগুলেটরটা খুলি, এখানে একটা রেগুলেটর লাগাবো। তো আগে খোলাটা দেখি।
আর যারা নাকি ডেইলি মৌসুমে ফলো আপ আছেন, ফলো করেন, সেখানে আমার চ্যানেল আছে, সেখানে আপনারা দেখতে পাবেন। আর স্পিকার সম্পর্কিত যে কোনো ইনফরমেশন আমার এই চ্যানেলেই পাবেন। অনেকগুলো ইনফরমেশন আছে, ভিডিও আছে, ভিডিওর মধ্যে দেখে দেখে শিখে নিতে পারবেন। খাস করে কন্ট্রোলার ছাড়া, মানে সরি খাস করে আপনারা যারা আপনাদের অনেকের কন্ট্রোলার নষ্ট হয়ে গেছে, তো কন্ট্রোলার ছাড়া বা কন্ট্রোলার হারিয়ে গেছে, কন্ট্রোলার ছাড়া কীভাবে রেগুলেটর, অনেক গরম হয়ে গেছে। তো রেগুলেটরটি খুলে ফেলি। ঘরে অনেকটা গরমও হয়েছে। তো সমস্যা হলো রেগুলেটর কিন্তু মাপ পেয়ে খারাপ বলবে না, এটা হলো এই রেগুলেটরের মূল খাসিয়ত। দেখুন, সে শর্ট বা আদার্স কোনো কিছু বলবে না। তো এইখানে আসলে রেগুলেটর না লাগিয়ে ওই অর্থে কিছু বুঝবেন না, তো রেগুলেটরটা চেঞ্জ করে নিয়ে যাবে। আমরা একটা নতুন রেগুলেটর লাগাবো, তবে এখানে আমি একটু পেস্ট দিয়ে নিব। আর ওই কাজ করার সময় একটু খেয়াল রাখতে হবে, যেহেতু এটা খুব ভালো একটা স্পিকার এবং এটা খুব দামিও একটা স্পিকার। আর এফএনডি সম্পর্কিত অনেকেই আপনারা জানেন যে এফএনডি আসলে খুব ভালো লেভেলের স্পিকার। কারণ পেস্ট না দিলে এটা যে গরম হয়, তো আবার সমস্যা করতে পারে। জানি না ভিডিওটা কেমন হচ্ছে, তো যদি কোনো ভুল হয় অবশ্যই আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, বা যে কোনো ভিডিওতে যে কোনো ধরনের সমস্যায় আমাকে কমেন্টসের মাধ্যমে জানান। আপনাদের যে কোনো উপদেশ বলেন, আপনাদের চাওয়া বলেন, সবই আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। যেহেতু অলরেডি লাগিয়ে ফেলছি, এটা আগেরটা সরিয়ে ফেলি এবং লেগগুলো একটু কেটে নিই। এটাও লাগানো হয়ে গেল, আমরা লাইন দিব। তো চলুন লাইন দিই। পাওয়ার দিলাম, পাওয়ার আসে না কেন, আমি আবার, কারণ রেগুলেটর তো নতুন, তারপরে কেন আসবে না। এলে 11 বল। এখানেও কেন ভোল্টেজ কম? এটা তো আমাদের 9 ভোল্ট, ঠিক না? এটাও গরম হচ্ছে, সবই গরম হচ্ছে, ঘটনা কি আসলে দেখা দরকার, কারণ অন্য কিছু তো শর্ট পাচ্ছি না। তার মানে কি ওই রেগুলেটরটাও ভালো। আচ্ছা, আমরা এক কাজ করি, আমরা একটু লাইনগুলো ফলো করব। এটা হলো এইটার ক্যাপাসিটার, এটা ক্যাপাসিটার হলো এখানে প্লাস, এখানে মাইনাস, ক্যাপাসিটারটিও হ্যাঁ ঠিক আছে। এটা হলো 5 ভোল্টের রেগুলেটর আইসি থেকে, অনেক গরম হয়েছে। এই হলো এটা পজিটিভ, আর এটা গ্রাউন্ড, ঠিক না? হ্যাঁ, এটা গ্রাউন্ড। তো
এখানে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, সেটা আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা দেখুন। এখানে মার্ক করা হচ্ছে এটা পজিটিভ এটা নেগেটিভ, কিন্তু ক্যাপাসিটরটি লাগানো হচ্ছে উল্টা কেন আমি এটা বুঝতেছি না। দেখুন আপনারা যদি ফলো করেন, ক্যাপাসিটর বা নেগেটিভ সাইড হলো এইখানে মার্ক, কিন্তু বোর্ড হলো পজিটিভ। আবার আমি এইখানে যদি আসি, তো এইটা হচ্ছে আমাদের আউটপুটের 5 ভোল্ট আউটপুট পজিটিভ। তার মানে কি এই ক্যাপাসিটরটি উল্টা লাগানোর কারণে এরকম হচ্ছে, এটা বলা মুশকিল। তাহলে আমি কি ক্যাপাসিটরটা ঘুরিয়ে দেখব? ক্যাপাসিটরটা আমি ঘুরিয়ে দেখি, এটা বোধহয় ভালো হচ্ছে, কিন্তু ভিডিও তো অলরেডি অনেক বড় হয়ে যাচ্ছে। তারপরও কিছু করার নেই, চোখের সামনে যেহেতু পড়ছে। তাহলে এতদিন কীভাবে চললো সেটা একটা বড় প্রশ্ন। আমি অত কিছু না করি, আমি এইখান থেকে জাস্ট ঘুরিয়ে লাগিয়ে দিই। তারপরে না আমি ফাইনালি চেক করার পরে দেখব না বিষয়টা কি। যদি এটার কারণে হয়ে থাকে তাহলে তো আমরা পরে লাগিয়ে দিতেই পারবো। হ্যাঁ, লাগছে। লাগার পর তো আমি এখন আবার পাওয়ার দিই, দেখি বিষয়টা কি হয়। না, তাও তো না। তার মধ্যে অন্য কিছু খারাপ আছে, এটাই হলো মূল বিষয়। তো অলরেডি যেহেতু ভিডিও বড় হয়ে যাচ্ছে, আমি আগে আইডেন্টিফাই করি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই জায়গাটা যেহেতু আমাদের এই ক্যাপাসিটরটি উল্টা লাগানো ছিল, তো সেহেতু আমাদের অবশ্যই এই লাইনে যে সমস্ত অন্যান্য জিনিসগুলো আছে মসফেটের সাথে এখানেই আছে, কিন্তু আমরা ডিজিটাল মিটারে তেমন কিছু বুঝতেছি না। আমি একটু অ্যানালগ মিটার এখানে ব্যবহার করতে চাই। হ্যাঁ, তো কারণ হলো ডিজিটালে কিন্তু তখন এখানে কোনো বিপ আসে না, কিন্তু অ্যানালগ কী বলতেছে, অ্যানালগ বলতেছে শর্ট আছে। আর যেহেতু আমি তার মানে ওই আমার 805 ওই রেগুলেটরটাও ভালো আছে, তো এইখানে আমি একটু মাপি, এটাও ভালো বলতে মানে এই জায়গাটা শর্ট দেখায়, দেখুন পুরোটাই শর্ট দেখাচ্ছে। তো আমি ফ্যাটটাও সেটা নাপছিলাম, সম্ভবত নাপছিলাম, কিন্তু ওইখানে কি বলে, এখানে তো বলে ফ্যাটটা ভালো। আচ্ছা, আমরা তো শর্ট অলরেডি দেখলাম দুইটা জিনিস, 1 2, কিন্তু এটা কি শর্ট দেখাইছে? এইটাও শর্ট দেখায়। তো আমরা একটা করে দেখি। ওপেন। তো অলরেডি ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তারপরে আপনারা দেখবেন, কারণ হচ্ছে এই জিনিসগুলো না দেখলে বুঝবেন না। তো তারপরে আমি দেখি জায়গাটা কি শর্ট আছে কি। দেখুন শর্টটি ছেড়ে দিছে। তো যেহেতু শর্টটি ছেড়ে দিছে, তা আমরা নিশ্চিন্তে বলতে পারি এই ক্যাপাসিটি ভালো আছে, এই ক্যাপাসিটি সঠিকভাবে লাগানো লাগবে। আর এই পাশটা খারাপ আমাদের, যদি আমি এই পাশটার নামটা বললাম না, এই পাশটি খারাপ আছে, ব্যাস এতটুকুই বললাম। তো চলুন আমরা এই জায়গাটি কমপ্লিট করি। মিটারটা সরিয়ে ফেলি, মিটারটা সরিয়ে আগে এই ক্যাপাসিটিটা আমি এখান দিয়ে বসাই দিই, কারণ হচ্ছে উল্টা সাইড তো সমস্যা হবে না, যথেষ্ট পরিমাণ জায়গা আছে। আমি এটাকে সরিয়ে দিই এখান থেকে। আমরা এখানে একটা পার্স লাগাবো, আগে পার্সটা ম্যানেজ করে নিই। আমি এই বোর্ড থেকে ওই পার্সটা খুলবো। তারপর এই জায়গাটা সুন্দর করে লাগিয়ে দেব। তো লাগানো হয়ে গেল।
তো ভিডিওটি আসলে লং হওয়ার জন্য আমি একেবারেই দুঃখিত, কিন্তু কিছু করার নেই। কারণ হচ্ছে যেহেতু দেখতেই পেলেন যে আসলে আমরা যে পার্টসের খারাপ বলে অগ্রসর হচ্ছিলাম সেই পার্টসটি খারাপ নাই। তো চলুন আমরা কানেকশন দিই। তো এটা পাওয়ারটা দিই, দেখতে পাচ্ছেন পাওয়ার অলরেডি চলে আসছে। আর এগুলো কি গরম হয় না? কোনো গরম নেই। তো এটা সুইচ কোনটা দেখুন রান হয়ে গেছে, কালারিং আরও একটা আছে। তো চলুন আমরা একটু দেখি। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন যে এটি সম্পূর্ণ অন হয়ে গেছে। আবারও দেখাই, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ অন হয়েছে। তো যাই হোক, আপনারা তো দেখতেই পেলেন আসলে এটাতে কী কাজ করছি। তো আশা করি ভিডিওটি একেবারেই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন, আর অবশ্যই শেয়ার করুন। আর আপনারা দেখতেই পেলেন যে সম্পূর্ণ আসলে আমরা কী করছি একেবারে স্পষ্ট করছি। যদি আপনাদের কোনো কমেন্টস থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আপনাদের যে কোনো বিষয়ে আমরা প্রশ্ন উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি। তবে অবশ্যই 24 ঘন্টার মধ্যে আপনাদেরকে উত্তর দেওয়া হবে। কখনো এর আগে দেওয়া হয়। তো বিষয়টা একেবারেই স্পষ্ট করলাম আশা করি। তো যাই হোক, আবারও নেক্সট টাইম অন্য কোনো বিষয় নিয়ে দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।